sing about the triangle. Look at it and you will see. It's got three corners and three sides. 1, 2, 3 and 1, 2, 3. Triangle, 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 triangle. We love triangles. Triangle is a shape. आज आम गणित विषय पढ़ा गणितर जो दीटा पार्ट अच्छे तार जमिति विषय आज आम आलोचना कर जमिति षष्ठ श्रेणी जमिति आज आम पढ़ गत अध्याय पढ़ी कोण आोण धारणा विषय आम पाई से कोण को संपर्कित आज आ जिनस जो कोण को कोण सम्बन्धी त्रिभुज विषय आज आलोचना कर प्रथम आम जाना जे त्रिभुज कहले कौन बुझ हाँ त्रिभुज कहले तीन भुजर समाह त्रिभुज अर्थ तीन भुजर समाह त्रि अर्थ तीन भुज अर्थ बाहू तीन बाहूर समाह लेकिन गोटे त्रिभुज गठन हो पाए ताकू जब जमितिक संज्ञा दवा तेज़े कौन हो ना तीन भुजर समाह त्रिभुज जमितिक संज्ञा द्वारा कौन कहवा ना तीनो सररेखा परस्पर को तीनोटी सररेखा परस्पर को तीनोटी बिंदु छेद करुवा आबद्ध चित्र त्रिभुज कहुए तानोटी सररेखा ए बी गोटे सररेखा बी सी गोटे ए सी गोटे ये तीन टाक सररेखा परस्पर को तीनोटी बिंदु छेद कर छेद करुवा आबद्ध चित्र मानते खोला आबद्ध चित्र आम त्रिभुज त्रिभुज तीनोटी बाहू जेहेतु तीन बाहू समान तीनोटी शीर्ष तीनोटी बाहू और तीनोटी कोण शीर्ष कोण को आम ना दुईट सररेखा परस्पर छेद कले जो गोटे बिंदु उत्पन्न हम से बिंदुटा हूँ शीर्ष एवं देख ए भी गोटे सररेखा ए सी गोटे सररेखा ए दुईटा के आसिक मिश्र ये गोटे शीर्ष बिंदु सृष्टि है तेणु ए गोटे शीर्ष बिंदु से गोटे शीर्ष बिंदु से गोटे शीर्ष बिंदु तीनोटी शीर्ष तीनोटी बाहू ए भी गोटे बाहू बी सी गोटे बाहू और ए सी गोटे बाहू तीनोटी बाहू ए बी बी सी सी से भाई तीनोटी कोण एंगल ए एंगल ए एंगल बी और एंगल सी तीनोटी कोण आपको आम एंगल ए कही पार जदि आम ए कह ए को मझे रखी एंगल बी ए सी बोली कही पार सी एंगल बी जी कह ए को मझे रखी एंगल ए बी सी बोली कही पार जब एंगल सी ना तो एंगल ए सी बी बोली मतलब कही पार एंगल सी यही तीनोटी शीर्ष तीनोटी बाहू और तीनोटी कोण बर्तमान आम देखा त्रिभुजर प्रकार देख केते प्रकार त्रिभुज आम अच्छे ना बाहू अनुजाई आमर त्रिभुज तीन प्रकार गोटे विषम बाहू गोटे समति बाहू आ गोटे सम बाहू विषम बाहू कह ना जो त्रिभुजर तीनो जाक बाहू का सहित किए सामान नीन जाक असमान मानने किए पांच सेमी हो पारे किए सात सेमी हो पारे किए दस सेमी हो पारे यही भाई असमान पाक आम विषम बाहू त्रिभुज से समधि बाहू त्रिभुज समधि बाहू त्रिभुज कौन ना जो त्रिभुज दुईट बाहू सामान से त्रिभुज को आम समधि बाहू त्रिभुज कह ये त्रिभुज निहाई ए बाहू सामान ए बी इज इक्वल टू ए सी तेणु ये गोटे समधि बाहू त्रिभुज से समबाहू त्रिभुज समबाहू कौन सामान तीन टा बाहू सामान थोड़ा ए बी इज इक्वल टू बी सी इज इक्वल टू ए सी आर तीन टा बाहू सामान जो त्रिभुज तीनोटी जगह बाहू सामान ताको आम समबाहू त्रिभुज कहार्थ कौन त्रिभुज प्रकार भेद हिसाब से बाहू अनुदायी त्रिभुज तीन प्रकार गोटे विषम बाहू त्रिभुज गोटे समधि बाहू त्रिभुज आ गोटे समबाहू त्रिभुज तापर देखिए आम कोण अनुदाय कोण अनुदायी त्रिभुज को तीन भाग कराई गोटे सुखकोणी त्रिभुज स्थूलकोणी और समकोणी सुखकोणी कौन कह दे त्रिभुज तीनोटी जगह कौन सुखकोण हो यहाँ गोटे सुखकोण आम मुझे आगे कही सुखकोण आम चित्र अनुसार देखिए कहींपर जदि इमें सीधा रहा यहाँ 90 डिग्री रहा जदि सीधा तीन डिग्री तालोले यहाँ है सुखकोण राइट साइड कौन है जदि लेफ्ट का कौन है यहाँ हम स्थूलकोण हेल्ला यहाँ बर्तमान सुखकोणी तीन टा सुखकोण अच्छे जो त्रिभुज तीनोट जगह सुखकोण कौन सुखकोण होता आम सुखकोणी त्रिभुज कह से जो त्रिभुज गोटे कोण स्थूलकोण थी आम स्थूलकोण त्रिभुज कह बर्तमान यहाँ गोटे स्थूलकोण ये सुखकोण तेणु आपको आम स्थूलकोण त्रिभुज से ही जो त्रिभुज गोटे कोण केवल 90 डिग्री समकोण होता है समकोण त्रिभुज भी
এইভাবে গুণ অনুযায়ী ত্রিভুজ তিন প্রকার সূক্ষ্মকোণী ত্রিভুজ দূরকোণী ত্রিভুজ আর সমকোণী ত্রিভুজ এই গলা ত্রিভুজর প্রকার হয়ে তারপরে আমি ত্রিভুজ দেখিবা দুইটা জিনিস আছে গোটা অন্তর্দেশ আর গোটা বহির্দেশ অন্ত অর্থ ভিতরে বহির্অর্থ বাহারে এই ভিতর অংশ যদি আমি ছক মার্ক করছি এটা শব্দ কবে অন্তর্দেশ যখন ঠিক মার্ক করছি এটা শব্দ কবে বহির্দেশ অন্তর্দেশ আর বহির্দেশ এইভাবে ত্রিভুজর দুইটা সমতল উপরে আমি দেখিব ইয়ে গলা ত্রিভুজর প্রকার ভেদ আউ বাহু অনুযায়ী কোণ অনুযায়ী অন্তর্দেশ বহির্দেশ তারপরে আমি আলোচনা করিবা ত্রিভুজর বৈশিষ্ট্য কোণ কোণ বৈশিষ্ট্য কোণ অংশ কোণ না যদি আমি যদি ত্রিভুজ কাটিলে এ মনে করো এ বি সি গোটে ত্রিভুজ আর বৈশিষ্ট্য কোণ যদি বি সি ভাবে ইয়াকে আমি বঢ়েবা এই গোটে বৈশিষ্ট্য কোণ সূত্র বৈশিষ্ট্য অর্থ বাহার এপটে বঢ়েবা এই গোটে বৈশিষ্ট্য কোণ সিন্ধি এ বি ভাবে ইয়ার বঢ়েবা বলে এই গোটে বৈশিষ্ট্য কোণ এ ভাবে ইয়ার বঢ়েবা এই গোটে বৈশিষ্ট্য কোণ সিন্ধি এ ভাবে ইয়ার বঢ়েলে এই গোটে বৈশিষ্ট্য কোণ এ ভাবে ইয়ার বঢ়েলে তাহলে কতটি বৈশিষ্ট্য কোণ আসলা ত্রিভুজর এক দুই তিন চার পাঁচ ছ এলে প্রত্যেক ত্রিভুজর ছটি বৈশিষ্ট্য কোণ রয়েছে কেতে কইবা আমি না বৈশিষ্ট্য কোণ কতটি ত্রিভুজর না প্রত্যেক ত্রিভুজর ছটি বৈশিষ্ট্য কোণ রয়েছে কিন্তু যদি আমি তাকে ক্রমান্ন হিসাবে দেবা তাহলে ত্রিভুজর তিনটি বৈশিষ্ট্য কোণ আমি পাই ক্রমান্বয়ে কোণ যদি এই ভাবে আমি ইয়াড়ে বাড়িলে এইটা ইয়াড়ে বাড়িবে আকু কোণ করে ইয়াড়ে বাড়িবে আকু ইয়াড়ে বাড়িবে আর এইটা ইয়াড়ে বাড়িবে এটা ক্রমান্বয়ে এক দুই তিন তিনটি বৈশিষ্ট্য কোণ হচ্ছে মানে গোটে ভাগ দেখি কিন্তু আমি এটা আলোচনা করিবানি বর্তমান আমি জানিলে কোণ না প্রত্যেক ত্রিভুজ ছটি বৈশিষ্ট্য কোণ রয়েছে এ বৈশিষ্ট্য কোণ ছাড়লে এটাকে অন্তস্থ কোণ বলে কুহায় যদি বৈশিষ্ট্য অন্তস্থ আসিলা তাহলে ভিতর কোণ যাকে অন্তস্থ কোণ বলে কয় তা তো প্রত্যেক ত্রিভুজর ছটি বৈশিষ্ট্য কোণ রয়েছে তারপরে আমি আসিবা ত্রিভুজর আউ সব কোণ রয়েছে না ত্রিভুজর যেহেতু আমি গোটে ত্রিভুজটি কাটিলে মনে করে এবিসি গোটে ত্রিভুজ হলা তাহলে এ ত্রিভুজর মধ্যমা কোণ আমি বর্তমান জানি মধ্যমা অর্থ মঝিটা এ বাহুকে আমি সমদ্বিখণ্ড করিবা বিসি বাহু বিসি কি সমদ্বিখণ্ড করিবা না আমি রাউন্ডর নেবা রাউন্ডর নেই এইটাকে অথারোধিক নেবা এইটি গোটে চাপ এইটি গোটে চাপ কাটিলে এইটি গোটে চাপ কাটি চাপ এপটে সেমিতি গোটে এপটে গোটে চাপ এপটে গোটে চাপ কাটিলে ই দুইটা চাপ কাটিলে আকু আমি যোগ করিবা এ যে বিন্দুটা আসিলা এইটা হচ্ছে মধ্যমা বিন্দু এ বা এ কোণরু এইটি আমি যোগ করিবা তা এইটা এই গোটে এইটা এইটা যদি আমি এক্স না দেবা তাহলে এক্স হচ্ছে গোটে মধ্যমা এক্স কোণ মধ্যমা সেইভাবে বি বিন্দুর আমি আপনার কাটিবা সেইভাবে আমি কোণ করিবা এ সি বাউটাকে সমদ্বিখণ্ড করিবা এ সি বাউটাকে সমদ্বি এ প্রাণী যোগ এটি এ প্রাণী আমি সমদ্বিখণ্ড করিবা তাহলে আমি আর এ বিন্দুটা করিবা বি বিটি যোগ করিবা তাহলে এটা যদি ওয়াই না দেবা বি ওয়াই গোটে গোটে মধ্যমা সেইভাবে সি কোণর সম্মুখীন ভাব হচ্ছে এ বি এ বিটাকে আমি সমদ্বিখণ্ড করিবা এ বিটাকে সমদ্বিখণ্ড যে মধ্য বিন্দুটা পাইবা সেইটি আমি সি কি যোগ করিবা আকু যদি জেড না দেবা এ জেড গোটে গোটে এইভাবে প্রত্যেক ত্রিভুজ আমি কতটা মধ্যম পাইলে না তিনোটি মধ্যম প্রত্যেক ত্রিভুজর তিনোটি মধ্যমা আছে আর সে তিনোটি মধ্যমা পরস্পরকে গোটি বিন্দুরে ছেদ করিবে এক বিন্দু দাম দেখলে সব জায়গা গোটি বিন্দু আসছে গোটি বিন্দুরে ছেদ হলে এইভাবে আমি ত্রিভুজর তিনোটি মধ্যমা পাই তারপরে দেখিবা ত্রিভুজর উচ্চতা বা লম্ব কতটি উচ্চতা আমি পাই ধর এইভাবে আউ গোটে আমি চিত্র নেবা এবিসি ত্রিভুজ নেবা তাহলে আর আমি উচ্চতা কি নির্ণয় করি না উচ্চতা নির্ণয় করিয়া পাই তুমি প্রোট্রাক্টর সাহায্যে মতো নেই করি পাই যে প্রোট্রাক্ট সরি যে আমার ইয়ে আছে সেট স্কয়ার আছে সেট স্কয়ার সাহায্যে মতো এই সেট স্কয়ার সিধা রাখি এইটি মধ্যে আমি মাপাঙ্কন করি পারি কিন্তু রাউন্ডের সাহায্যে আমি এই রাখিবা রাউন্ডটাকে এইটি গোটে চাপ কাটি কাটিলে এ চাপ কাটি কাটিলে তারপরে এই ভিতরে কি এইটি গোটে চাপ এই ভিতরে চাপ এইটা হল লম্ব সমদ্বিখণ্ড এ তো লম্ব আসিলা এইটা হল তার উচ্চতা আকু যদি আমি এক্স না নেবা তাহলে এক্স গোটে উচ্চতা সেইভাবে সি বিন্দুর মধ্যে এটি গোটে লম্বটা আনিবা এইটা মধ্যে গোটে জেড এ জেড মধ্যে গোটে উচ্চতা সেমিতি বি বিন্দু যদি আমি লম্বটা আনিবা তাহলে এটা হল ওয়াই বি ওয়াই মধ্যে গোটে উচ্চতা এইভাবে প্রত্যেক ত্রিভুজর তিনোটি উচ্চতা আমি পাইবা
ଆଉ ତିନୋଟି ଉଚ୍ଚତା ମଧ୍ୟ ପରସ୍ପରକୁ ଗୋଟିଏ ବିନ୍ଦୁରେ ଛେଦ କରିବେ, ଏମାନଙ୍କୁ ଏକ ବିନ୍ଦୁ ଆମେ ଏଠି ପାଇଯାଏ। ଏହିଭଳି ତ୍ରିଭୁଜର ତାର ପ୍ରକାର ଭେଦ କୋଣ ଅନୁଯାୟୀ ବାହୁ ଅନୁଯାୟୀ ତିନି ପ୍ରକାର ତ୍ରିଭୁଜ ଜାଣିଲେ ଆମେ, କୋଣ ଅନୁଯାୟୀ ତିନି ପ୍ରକାର, ବାହୁ ଅନୁଯାୟୀ ତିନି ପ୍ରକାର, ତାର ବୈଷ୍ଠ କୋଣ, ମଧ୍ୟମା, ଉଚ୍ଚତା ଏସବୁ ଜାଣିଲେ। ତାପରେ ଆମେ ପରବର୍ତ୍ତୀ ଅଧ୍ୟାୟରେ ତ୍ରିଭୁଜ ସମ୍ବନ୍ଧୀୟ ଆଉ କିଛି ବିଷୟ ଆଲୋଚନା କରିବା, ଆଉ ପରବର୍ତ୍ତୀ ଶ୍ରେଣୀରେ ତା ଉପରେ ଆଲୋଚନା କରିବା। ଆଉ ଏ ଯେଉଁ ପ୍ରଶ୍ନମାଳା ସମ୍ବନ୍ଧୀୟ ଜ୍ୟାମିତି ବହିର ଆର ଅନୁଶୀଳନକୁ ଘରେ ତୁମେମାନେ ଅଭ୍ୟାସ କରିବ, ତାକୁ ପରେ ସଂଶୋଧନ କରିବା, କଲା ପରେ ନୂତନ ଅଧ୍ୟାୟ ଆରମ୍ଭ କରିବା ଜ୍ୟାମିତି।